হাইড্রোজেনের যে পপ সাউন্ড সেটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এটা হাইড্রোজেনের পপ সাউন্ড, যে আওয়াজটা আপনারা পাচ্ছেন। দেখুন, এটা পুরো হাইড্রোজেনের পপ সাউন্ড। এই যে জিনিসটা আপনারা দেখছেন, এটা কিন্তু কপার। ওকে, অ্যালুমিনিয়ামের ওপর কপারের এর অবস্থা করেছে, সব এগুলো কপার। ওকে, সো হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের নেট রিয়াকশনটা দেখিয়ে দিই। এখানে আমি কপার সালফেট CuSO4 আপনাদের আমি দেখালাম। কপার সালফেটের সঙ্গে অ্যালুমিনিয়াম এবং তার সঙ্গে ডাইলিউট HCl এর ফলে কপার, আপনারা দেখতেই পেলেন অ্যালুমিনিয়াম ফয়েলে কপার ডিপোজিশন পড়েছে এবং এই কম্পাউন্ডসটা AlCl3 অ্যালুমিনিয়াম ক্লোরাইড, হ্যাঁ, এবং সাম অ্যামাউন্ট অফ সালফিউরিক অ্যাসিড, যেটা কিনা ওই অ্যালুমিনিয়াম ফয়েলটাকে একটু হলেও ক্ষয় করেছে। ওকে ফ্রেন্ডস, আজকে এত অবধি। এটা হলো নেট রিয়াকশন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এত অবধি।